বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত ফার্নেস তেলের দাম প্রতি লিটারে 24 টাকা 59 পয়সা বাড়িয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। নতুন নির্ধারিত দামে প্রতি লিটার ফার্নেস তেল 70,010 পয়সা থেকে বেড়ে 94 টাকা 69 পয়সা হয়েছে। রোববার বিআইআরসি থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। নতুন দাম আজ রাত 12টা থেকে কার্যকর হবে। এর আগে ফার্নেস তেলের দাম বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন নির্ধারণ করত। তবে অন্তর্বর্তী সরকার সেই ক্ষমতা বিআইআরসির হাতে দেওয়ার পর গত ফেব্রুয়ারি মাসে প্রথমবারের মতো সংস্থাটি ফার্নেস তেলের দাম ঘোষণা করে। আজ দ্বিতীয়বারের মতো দাম সমন্বয় করা হলো। বিপিসির অধীন থাকা তেল বিপণন করা সরকারি 4 কোম্পানি পদ্মা, মেঘনা, যমুনা ও স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল নতুন দামে ফার্নেস তেল বিক্রি করবে। এ তেলের প্রধান ক্রেতা সরকারি বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। সরকারি নির্বাহী আদেশে ফার্নেস তেলের দাম সর্বশেষ নির্ধারণ করা হয় 2024 সালের 2 আগস্ট। এরপর অন্তর্বর্তী সরকার মূল্য নির্ধারণের ক্ষমতায় বিআইআরসির হাতে দেয়। গত বছরের 20 জানুয়ারি বিআইআরসির কাছে দাম নির্ধারণের প্রস্তাব করে বিপিসি।